২৬ জুলাই শনিবার যুক্তরাষ্ট্রের ডেনভার আন্তর্জাতিক বিমানবন্দরের সকালটা ছিল একদম সাধারণ। আমেরিকান এয়ারলাইন্সের ফ্লাইট 1685 প্রস্তুত ছিল উড্ডয়নের জন্য। গন্তব্য নর্থ ক্যারোলিনার শার্লট। যাত্রীরা তখন আসনে বসে, বেল্ট বাঁধা। পাইলট ইঞ্জিন চালু করে দিয়েছেন। বিমান ছুটছে রানওয়েতে। ঠিক তখনই একটি বিকট শব্দ, সাথে সাথেই আতঙ্ক। বিমানের পেছনের অংশ থেকে দেখা যায় ধোঁয়া আর আগুনের ঝলকানি। কেবিন ভরে যায় কালো ধোঁয়ায়। এক মুহূর্তের মধ্যেই যাত্রীরা পড়ে যায় চরম আতঙ্কে। পাইলটরা দ্রুত সিদ্ধান্ত নেন টেক অফ বন্ধ করতে হবে। ঘোষণা আসে জরুরি অবতরণের। তাৎক্ষণিকভাবে খোলা হয় ইমার্জেন্সি স্লাইড। ১৭৩ যাত্রী ও ৬ জন ক্রু সদস্য সবাইকে দ্রুত নামিয়ে আনা হয় বিমানের ভেতর থেকে। অনেকে স্লাইড বেয়ে নিচে নেমে আসেন কান্না করতে করতে। কেউ সন্তানকে বুকে জড়িয়ে ধরে দৌড়াচ্ছেন বিমানের ধোঁয়া মোড়া শরীর থেকে দূরে। ঘটনার ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে দেখা যায় যাত্রীরা আতঙ্কিতভাবে চিৎকার করে দৌড়াচ্ছেন আর কেবিন থেকে বের হচ্ছে ঘন ধোঁয়ার মেঘ। CNN সহ আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়, এয়ারবাস A321 মডেলের বিমানটির ল্যান্ডিং গিয়ারে কারিগরি সমস্যা ধরা পড়ে। ধারণা করা হচ্ছে ওভারহিটেড ব্রেক থেকেই কেবিনে ছড়িয়ে পড়ে ধোঁয়া। ভাগ্য ভালো, বড় কোনো দুর্ঘটনা ঘটেনি। সব যাত্রী ও ক্রু সদস্য নিরাপদে বের হয়ে এসেছেন। তবে একজন যাত্রী সামান্য আহত হয়েছেন, যাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। এ ঘটনায় ডেনভার আন্তর্জাতিক বিমানবন্দরের সংশ্লিষ্ট রানওয়ে কিছু সময়ের জন্য বন্ধ রাখা হলেও বিমানবন্দরের সামগ্রিক কার্যক্রমে এর দীর্ঘমেয়াদী প্রভাব পড়েনি বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এই ঘটনা আবারও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, বিমান প্রযুক্তির উন্নয়ন যতই হোক না কেন, মানুষের তৎপরতা, সময়োচিত সিদ্ধান্ত আর নিরাপত্তা ব্যবস্থায় হতে পারে জীবনের রক্ষা কবচ। আয়েশা আক্তার, আন্তর্জাতিক নিউজ, Zerotv।